কিরে ভাই সৌভিক, কি করছিস? এই তো ভাই পাখিকে খাওয়া দিচ্ছি। আচ্ছা ভাই, এতদিন ধরে পাখি চাষ করছি, প্রায় 1 বছর হতে গেল, এখনো ডিম পারছে না কেন? দেখতো। ওই দেখি ভাই পাখি দুটোকে। দেখতো ভাই কি প্রবলেম। যখন কিনেছিলাম তখন তো বলেছিল যে গিয়েই ডিম পারবে। আরে ভাই, তুই কি পাখির মেল ফিমেল চিনিস? আমি কি করে জানবো? আমাকে বললো দুটো জোড়া আছে। আরে দুটো কোনো মতেই জোড়া নয়, এই দুটোই ছেলে পাখি। পাখির মেল ফিমেল বুঝবো কি করে আমি, একটু বল। পাখির মেল ফিমেল বুঝতে পারছিস না? এই নে দেখে নে। নমস্কার, আপনাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেল সফটউইংসে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সৌরভ, আজকে এসেছি বাংলায় কথা বলবো আপনাদের সাথে এই বিশেষ টপিকটা নিয়ে। আমার বন্ধুদের অনেক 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 রিকোয়েস্টে আজকে শুধুমাত্র এই টপিকটার উপর বাংলায় আলোচনা করব। তো বাংলা ভাষায় এই টপিকটার উপর আলোচনা করব। টপিকটা হলো বদ্রিকা পাখির মেল এবং ফিমেল আমরা কি করে জানব। তো আমরা আগের ভিডিওতে দেখেছি এক ভাই ও বাজার থেকে পাখি এনেছিল, দুটো পাখি। সেটা 1 বছর পালন করার পরে দেখলো যে ও পাখিটা রেজাল্ট করছে না, ডিম পারছে না, আর বাচ্চাও ফোটাচ্ছে না। তখন সে তার এক বন্ধুকে ওটা দেখালো। তো ওর বন্ধু ওটা দেখে ওকে বলল, ভাই এটা দুটোই মেল পাখি। তো এটা খুবই দুঃখের বিষয়। তো পাখি চাষ করার আগে আমাদের প্রত্যেককে জানা জরুরি কোন পাখিটা মেল এবং কোন পাখিটা ফিমেল। তো আসুন দেখে নেওয়া যাক বদ্রিকা পাখির মেল এবং ফিমেল কোনটা। দেখুন, এই মুহূর্তে আমার হাতে দুটো বদ্রিকার পাখি রয়েছে। তো এই বদ্রি পাখির মধ্যে এটি ভালো করে খেয়াল করুন, ঠোঁটের ওপরের অংশ নীলচে ধরনের। আর এটি দেখুন, ঠোঁটের ওপরের অংশ, নাকের জায়গাটা হালকা ব্রাউন কালার। এবার আসছি কথায়, এটা যেটা হালকা নীল রঙের বা গাঢ় নীল রঙের হয়, তো এটা হলো মেল পাখি বা ছেলে পাখি। আর যেটা হালকা ব্রাউন রঙের বা একটু সাদা ধরনের, এটা হলো ফিমেল পাখি, মেয়ে পাখি। তো এ ধরনের ম্যাচিং আমরা পাবো ব্লুর ক্ষেত্রে, হোয়াইটের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই। কেবলমাত্র যখন রেড আইস হবে তখন কিন্তু এটার একটু পার্থক্য চোখে পড়বে। তো রেড আইসের কি পার্থক্য সেটা আমি এক্ষুনি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, আমার হাতে রয়েছে দুটো রেড আইস ইয়েলো কালারের বদ্রিকা পাখি। তো প্রথমে আমরা এটা দেখব, ঠোঁটের ওপরের অংশ, নাকের জায়গাটা হালকা বেগুনি রঙের। তো এটি হলো রেড আইজের মেল পাখি, অর্থাৎ ছেলে পাখি। আর সেকেন্ড এটা দেখুন, ঠোঁটের ওপরের অংশ হালকা ব্রাউন কালারের, এটি হলো রেড আইজের ফিমেল, অর্থাৎ মেয়ে পাখি। মোট কথা আমাদের এটা জেনে রাখা খুবই জরুরি যে ফিমেল পাখি রেড আইজ হোক এবং বা নর্মাল আইজ হোক, ব্ল্যাক আইজ হোক, কোনো চেঞ্জেস হয় না, একই থাকে ঠোঁটের কালার। আর মেল পাখির ক্ষেত্রে কেবলমাত্র চেঞ্জ হয়। মেল পাখির ক্ষেত্রে নর্মাল আই ব্ল্যাক আইজের হলে ব্লু কালারের হবে এবং রেড আইজের হলে ভায়োলেট কালারের হবে। বন্ধুরা, আমরা জানলাম বদ্রি পাখির কোনটা মেল এবং কোনটা ফিমেল। আশা করি আপনারা প্রত্যেকেই সুন্দরভাবে বুঝে গেছেন বদ্রি পাখির মেল ফিমেল সম্পর্কে। তো আমার বাংলা ভাষার ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ততক্ষণের জন্য এই ভিডিও এখানে শেষ করছি। পরে আসছি আবার নতুন ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে। ততক্ষণের জন্য বাই বাই।